हेलो एवरीवन, वेलकम टू माय चैनल। आज हमें तुम्हारे संगे हमार डे टाइम स्किन केयर रूटीन शुरू करब। तो स्किने जा जा अप्लाई करी हमें सब नहीं बोझे गेछि एवं एक डिटेल भिडियो तुम्हारे संगे आज के शेयर करब। तो हमारे स्नान टन हो गए, हमारे बेयर फेस हमें किच्छू लगाई स्किने एन फेसवाशो करी। तो भाची फेसवाश थे पुरो प्रसेसिंग प्रसिडियर तुम्हारे संगे शेयर करब। तो बेसि लेट ना कर चलो भिडियो के स्टार्ट करा जाए। तो फर्स्ट ऑफ ऑल कोनो स्किन केयर भिडियो करार आगे स्किन केयर करार आगे मेन होच्छे मुखटा के भालो करे क्लीन करो। तो निविया फेस वाश यूज करी, एटा होच्छे निविया मिल्क फेस वाश जेटा सैफ्रने आशा करी तुम्हें देखते ही पाच्छो। एटा यूज करी आज जो मतलब पिम्पल्स बेड़ा है जो खूब एक बेरोना कैन बेरोना तुम्हारे संगे पर शेयर करी बेरो तक हमें हिमालय निम फेस वाश यूज करी ना हमें यहाँ पड़ी ना ये फेस वाशा यूज कर ले सरी खूब रोड मेरे बाड़ी तो सब समय गाड़ी जाए तो छाड़ो चाहिए। ये फेस वाशा खूब भलो एट खूब एक माइल्ड फेस वाश। तो जो तुम्हें फेसटा वाश करो ना तो स्किन इची फील होना ड्राई फील होना तो ये भलो। हाँ एक कथा, हमें दिन एक बार ही फेस वाश यूज करी से डे टाइम और नाइट टाइम जो एक टाइम और अनदर टाइम हमें एक फेस पैक यूज करी मैं फेस पैक ना बोलते हमें डीआईवाई फेस वाश यूज करी जेटार जो हमें एक कोटर मध्य बेसन जेटा हे नैचरल क्लिनजार खूब ही भलो। तुम शुद्ध ऑनलि शुद्ध बेसन मुख्य यूज करो तो देखो स्किन कत फ्रेश लगे को डार्ट को डार्ट थे को अएल है ना। तो बेसन एक ऑरेंज पिंक पाउडार मुलता और हे सैंडलवुड पाउडार योजना एक कोटर मध्य एयरटाइट कंटेनर मध्य मिक्स कर रखी एवं जो हमें फेस वाश करी तो एक बोल मध्य नहीं वन स्पून नहीं से रॉ मिल्क एड करी वो एक फाइन स्मूथ पेस्ट मैं तैरि कर जस्ट गोटा मुख्य अप्लाई कर तीन थे चार मिनट का मैक्सिमाम 5 मिनट लेटे कर नॉर्मल वाटर मुखटा धो। तो टाइम मैं इसको क्लीन फेस वाश यूज करी ना जो ही बोलो ये तो कैमिकल तो थे। तो हमें डीआईवाई बेपार एक बेसि ट्रस्ट करी। तो जाइ होक तो एबारे आमी फेस वाश यूज करब तार जन्य आमी एकटु मुखटा एकटु वाइप करे नि। जो देखो आमार लिकुईड फेस वाशटा खूब ही भालो और फेस वाश यूज करार एकटा होच्छे तोमादेरके प्राय बोलेछि 60 सेकेंड रूल सब समय चेष्टा करबे एक सेपारेट टावेल यूज करते मुखेर जोन्नो। और हाँ मुख धोवार समय नेक एरियाटा मुखे भूलबे ना और तुम्हें जाए प्रोडक्ट मुखे अप्लाई करो सेटा सब समय नेके अप्लाई करार चेष्टा करो। मुख आमार अलमोस्ट हमें हल्का पैड ड्राई कर मैं हल्का हल्का भेजा भाव आ देखते ही पाच। एबारे यूज करब एक फेस मिस्ट और फेस टोनर इतना हे पिलग्रिम रेड वाइन फेस टोनर देखते पाच इटा हे विथ नाइसिनामाइड एंड एलोवेरा। ये फ्रेगरेंसटा एतटाई सुंदर एतटाई माइल्ड तो यहाँ एक दूर थे 4 থেকে 5 পাম আমি মুখে স্প্রে করব। हल्का एवं एक ड्राई होते देव एक हो जाए जो स्किन भलोक एबजॉर्ब करना। एबार स्किने यूज करब विटामिन सी सिरम ये
এটা হচ্ছে ডারমাকোর দা ডারমাকোর ভিটামিন সি সিরাপ উইথ 5% নায়াসিনামাইড অ্যান্ড হাইলুরোনিক অ্যাসিড। তো আমার অলমোস্ট ড্রাই হয়ে গেছে, মানে আমি এখানে এটা ভালো করে গোটা ফেসে এবং চোখের উপরে নিতে অ্যাপ্লাই করি এবং নেক এরিয়াটা বলেছি ওই হাতটাই সেম হাতে নেক আমি অ্যাপ্লাই করি। ব্যাস হয়ে গেছে, অ্যাপ্লাই করো। এবার বলি ভিটামিন সি, এবার তোমাকে স্কিন অনুযায়ী তোমাকে সিরাম মানে প্রোডাক্ট ইউজ করতে হবে। এবার ভিটামিন সি হচ্ছে ফর যদি তোমার স্কিনটা অনেক ডাল ফিল হয় তো তার জন্য ভিটামিন সি খুবই ভালো এবং তার ডারমাকোর ভিটামিন সি সিরামটা খুবই ভালো। এছাড়া আছে প্লামের ভিটামিন সি সিরাম, ভেরিয়াস কোম্পানির আছে। তো আমার পার্সোনালি ডারমাকোর ভিটামিন সি সিরামটা খুবই ভালো লাগে এবং এটা আমি বহুদিন ধরে ইউজ করছি। তো হয়ে গেছে, এবারে আমি ইউজ করবো হাইলুরোনিক অ্যাসিড সিরাম। এটা হচ্ছে প্রিগ্রিমের 2% হাইলুরোনিক অ্যাসিড সিরাম, এটা ফর হাইড্রেশন ইউজ। তো এটা ইউজ করার মেন ফান্ডা হচ্ছে তোমার স্কিনটা হাইড্রেটেড থাকবে এবং রুল হচ্ছে এটা ইউজ করার মানে এটা তুমি মুখে অ্যাপ্লাই করলে এবং ইমিডিয়েট তোমাকে ময়শ্চারাইজার দিতে হবে, না হলে এটা উড়ে যাবে এবং ময়শ্চারাইজার দিলে জিনিসটা তোমার স্কিনে লক হয়ে থেকে যাবে এবং স্কিনটা অনেক প্লাম অনেক হাইড্রেটেড হেলদি ফিল হবে। তো এটা আমার মুখে অ্যাবজর্ব হয়ে গেছে, এবার আমি ইউজ করবো হাইলুরোনিক অ্যাসিড সিরাম। ঠিক হয় হচ্ছে ডক্টর সেটের সিরামাইড অ্যান্ড ভিটামিন সি অয়েল ফ্রি ময়শ্চারাইজার। ময়শ্চারাইজারটা খুবই ভালো, খুবই লাইট ওয়েট এবং দেখতে পাচ্ছ খুবই সুন্দর, এটা এক্ষুনি অ্যাবজর্ব হয়ে যাবে স্কিনটা, এক্ষুনি কতটা গ্লোই লাগছে তোমরা দেখো। এটা তুমি যদি রেগুলার বেসিসে ইউজ করো তো ডেফিনেটলি তুমি তোমার স্কিনে ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। অ্যান্ড এটা হয়ে গেছে, এবার নেক্সট স্টেপ হচ্ছে যেটা হচ্ছে মেন ডে টাইমে সেটা হচ্ছে সানস্ক্রিন। তো সানস্ক্রিনের জন্য আমি ইউজ করছি সেম ডক্টর সেটের সেরামাইড অ্যান্ড ভিটামিন সি সানস্ক্রিন। ডক্টর সেটের এই দুটো প্রোডাক্ট মানে জাস্ট ওয়াও, বিশেষ করে সানস্ক্রিনটা জাস্ট ওয়াও। তোমরা জাস্ট একবার ইউজ করে দেখো। তো এবার আমি নেব এটা 2 ফিঙ্গার রুল, এই যে দুটো আঙুলে লাগিয়ে নিচ্ছি এবং এটা আমি তারপরে আমি ইউজ করব হচ্ছে লিপ বাম, যেটা ছাড়া আমি একটু বাঁচতে পারি না। এটা হচ্ছে ডট এন্ড কে লিপ বাম, প্যাকেজিংটা খুব কিউট হয়, এটা হচ্ছে টিন্টেড, দেখতে পাচ্ছ অলমোস্ট ফিনিশ। আমি বেশি প্রেফার করি প্লামের লিপ বামটা, প্লামের লিপ বামটা খুবই ভালো, বাট আমি লিপ বামটা ফার্স্ট টাইম ইউজ করছি, আমার অনেক ভালো। আমি আসলে প্যাকেজিংটা দেখে কিনেছিলাম, তো এটাও খারাপ না ভালো, বা যদি আমাকে বলো প্লাম ও ডট এন্ড কে আমি অলওয়েজ বলবো প্লাম, প্লামের লিপ বাম খুবই ভালো, একটু এক্সপেন্সিভ ঠিকই কিন্তু তুমি অনেক দিন চলে যাবে, একটা লিপ বাম অনেক দিন চলে যাবে। এই আমার ডে টাইম স্কিন কেয়ার রুটিন। তো তোমাদেরকে যেটা বলছিলাম,
এটা তো তুমি করবেই, প্লাস তোমাদেরকে সঙ্গে কিছু কথা খেয়াল রাখতে হবে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে তোমাদেরকে প্রচুর পরিমাণে জল খেতে হবে। প্রায় দিনে 3 থেকে 4 লিটার জল খাওয়াটা খুবই দরকার, তাতে তোমার স্কিনটা হাইড্রেট থাকবে এবং খুবই হেলদি থাকবে। সেকেন্ড হচ্ছে ফ্রাইড ফুড খাওয়া যাবে না একদম। ফ্রাইড ফুডটা যতটা সম্ভব পারবে অ্যাভয়েড করবে, এবং বাইরের ফাস্টফুডটাও আমি খুবই কম খাই, জন্য আমার স্কিনে দেখতে পাচ্ছ কোনো রকম পিম্পলস নেই। দেখো পুরো সানস্ক্রিনটা অ্যাবজর্ব করে গেছে, আর কোনো কিছু নেই, দেখো একদম। ব্যাস এটাই আমি ডেলি এই স্কিন ডে টাইমে এই স্কিন কেয়ারটাই ফলো করি। হ্যাঁ, যেটা বলছিলাম ফ্রাইড ফুড খাওয়া যাবে না, আর হচ্ছে বাইরের খাওয়াটা যতটা সম্ভব পারো অ্যাভয়েড করার চেষ্টা করবে। থার্ড হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে এগুলো অবশ্যই ইম্পর্ট্যান্ট, অ্যান্ড থার্ড হচ্ছে এনাফ স্লিপ। অ্যাটলিস্ট 7 থেকে 8 ঘন্টা তোমাকে ডিপ স্লিপস বলে না, সাউন্ড স্লিপ তোমাকে নিতে হবে, যেটা ঘুমটা শরীরের জন্য খুবই দরকার। ঘুম যদি তোমার ঠিক হয় না, তোমার স্কিন মন সবই ভালো থাকবে, তো ঘুম ইজ মাস্ট। ব্যাস এগুলোই আর কি, ভালোভাবে থাকতে হবে, হাসি খুশি থাকতে হবে, এগুলো করলেই তোমার স্কিন অটোমেটিক ফ্রেশ গ্লো করবে, অটোমেটিক ভালো লাগবে। তো দ্যাটস ইট, আজকে ভিডিওটা ব্যাস এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ ডু লাইক কমেন্ট অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। অ্যান্ড যদি তোমরা আমার নাইট টাইম স্কিন কেয়ার রুটিন দেখতে চাও তো প্লিজ কমেন্ট বিলো। অ্যান্ড দেখা হচ্ছে আরেকটা নেক্সট ভিডিও নিয়ে। টিল দেন টাটা, টেক কেয়ার, বাই বাই।